एवरीवन, वेलकम बैक टू माई चैनल एंड ऑल्सो वेलकम बैक टू माई न्यू ब्लॉग। আমি সুমন আর আপনারা দেখছেন সামথিং ডিফারেন্ট ইউটিউব চ্যানেল। সো গাইস, আমি এই মুহূর্তে যে জায়গাটাতে রয়েছি সেই জায়গাটা হচ্ছে নাম দারিশোল, মানে বাংলা ঝাড়খণ্ড বর্ডার। এইটা হচ্ছে বর্ডার, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে বহড়াগোড়া 16 কিলোমিটার সমস্ত দেওয়া রয়েছে। আর আমাদের গন্তব্য বাংরিপোসি, সোজা NH6 ধরে আমরা যাব বাংরিপোসি। এখান থেকে 40 থেকে 50 কিলোমিটার রাস্তা। তো আমাদের রোড জার্নিটা আপনারা এনজয় করুন। সো গাইস, আপনারা যে আমার পেছনে যে নদীটা দেখতে পাচ্ছেন, নদীটার নাম হচ্ছে সুবর্ণরেখা নদী। আর আপনারা যদি বাংরিপোসি অন রোড বাইকে বা 4 হুইলারে করে যান, তাহলে জামছলা বলে একটা জায়গা রয়েছে। সেই জামছলার কাছেই জামছলা যে ব্রিজ বলে, তো জামছলা ব্রিজ, সুবর্ণরেখা নদী, ওখানকার নাজারাটা একবার জাস্ট ফিল করুন। জায়গাটা কেমন লাগছে বল, জায়গাটা কেমন লাগছে? খুবই ভালো। আচ্ছা, যা না দেখলে বিশ্বাস করবে না তোমরা। আচ্ছা ঠিক। তো কিছু আনন্দের মুহূর্ত আমিও আপনাদের সামনে শেয়ার করছি, আপনারা একবার জাস্ট দেখুন। ওই হচ্ছে আমাদের রাস্তা NH6, এটা দিয়ে আমরা বাংরিপোসি যাব। তো যেতে যেতে রাস্তায় আমাদের একটা জায়গা চোখে পড়লো, খুব সুন্দর একটা জায়গা। আর ওটা হচ্ছে আমাদের গাড়ি, বাইক। হচ্ছে ঝাড়গ্রাম টু বাংরিপোসি রোড ট্রিপের
দ্বিতীয় পর্বতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।